কইলাম না নান রুটি আর সেকেন্ড মারা না আছে দেখি আর মোবাইল নাম্বারটা রাখো রামনি মোবাইল নাম্বারটা রাখো ওই আপু আর মোবাইল নাম্বারটা রাখতা কলম আর খাতা রে এর মধ্যে কোক ঢেলা দাও তো দিতাছি আস্তে ওই বাবু এনাফ এই সসটার পিঙ্ক সসটা সেম আর কি পিঙ্ক এর মধ্যে কালার দিত কইছে এটার মধ্যে অনেক দই দেয় বেশি করে সাদা হয় বেশি 419 লাগছে ওই যে হরতো মাছে এটা তুলে টাকা হ্যাঁ 419 দাও তো মোবাইলটা দাও লয়ে আয়ো না রিয়ার মোবাইলে সেভ করে রাখো কোন করে না না সেভ করে দাও এটা বইলো কষ্ট করে দাও নাহলে মারে না জামিয়া তাহলে মারা না হলে মানে এটা কি এটা সস এটা হলো গিয়ে তান্দুরির সস আর এটা হলো এটা দিয়ে অনেক মজা লাগে তো কোনটা খাইতে মানে তোমার যেটা দুনো রাতি সামনে যে দাদা মন চা খা দুনো রুই খা তোমার যেটা ভালো লাগে তোরা লবি নিল হ্যাঁ আমরা লইতাম না এটা শেষ। তোমারই দিছি হ্যাঁ আমরা এমনি লাগলো না না হতে লইলাম এই আবার এই। গাইড করে কে তুমি গাইড করো কে গাপ্পার কারেন্টের আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইলো শুক্র আলহামদুলিল্লাহ সসটা বেরি আমি এটা কি সস বলে ওই যে দই দেওয়ার রায়তা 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 এটা হলো রায়তা বেরি বেরি আমি ফুল চিকেন আর হাইতে পারতাছে না নান এটা আমার রিয়ামনির নান অর্ধেক রিয়ামনির রয়েছে আর একটা আর তিনজনের ফুল শেষ দুইটা ফুল চিকেন